এটাকে আমি ব্রেক করি। পুরো বোনলেস চিকেনের কত বড় একটা পিস। ওহো কি গরম, আর দেখতে ওহো যা স্পাইসি হয়েছে না, আমার তো মনে হচ্ছে এখানে জিভ থেকে জল চলে আসছে। ওয়েলকাম ব্যাক টু ফুড টু ট্রাভেল উইথ আনাদার ফ্রেশ ব্লগ। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। মানুষজন সন্ধ্যাবেলায় কি খেয়ে থাকে? তেলে ভাজা, ফুচকা, নানা রকম স্ন্যাক্স। তো আমি এরকম স্ন্যাক্সের খোঁজে কিন্তু আজকে বেরিয়েছি। বেসিক্যালি কলকাতা নোন ফর মানে হিউজ স্ট্রিট ফুডের একটা বিশাল ভান্ডার বা খনি বলা যেতে পারে। তো সেরকমই একটা দোকান যেখানে কিন্তু মানে KFCর মতন ফ্রাইড আইটেম ভর্তি, আর সেটাও কিন্তু KFCর মতো কস্টলি নয়, ভীষণই কম দামে। তো কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। কি কি খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আসো, বেশি বকবক করো না, আসো। তো আমি এখন ঠিক দোকানটার সামনেই দাঁড়িয়ে আছি, আর দোকানটার নাম হচ্ছে খানাওয়ালা। ছোট্ট একটা স্ট্রিট সাইড দোকান, কিন্তু খানার একেবারে খাজানা। এখানে দেখছি আমি কত লোক দাঁড়িয়ে আছে। তো চলো এখন গিয়ে দেখা যায় কি কি আইটেম পাওয়া যায়, আমি কোনগুলো নেবো। তো আসো। তো দেখলে তো কত রকমের ফ্রাইড আইটেম ভর্তি, একদম ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট, চিকেন ললিপপ, চিকেন স্ট্রিপ, চিকেন ফিঙ্গার, নানা রকমের আইটেম। আর তার সঙ্গে কিন্তু একদম লোভনীয় একদম চাইনিজ প্ল্যাটারগুলো আছে। আর এদের কিন্তু এখানে একটা মানে যেখানে দেখতে পাচ্ছি প্রত্যেকে কিন্তু এখানে পার্সেল নিয়ে যাচ্ছে, মানে খেয়ে দাঁড়াচ্ছে না। তো আমি এখানে কি কি অর্ডার করেছি সেটা তো আমি বলে দিয়েছি। তো আসছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ, আর এখানে একটা যেটা জিনিস দেখলাম, এখানে ফ্রাইড আইটেম শুরুই হচ্ছে মাত্র 10 টাকা দিয়ে। বোঝা যাচ্ছে না 10 টাকা দিয়ে একটা কি বাজে, একটা আলুর চপের দাম মনে হয় 10 টাকা। 10 টাকা থেকে স্টার্ট হচ্ছে, আর ফ্রাইড আইটেম শেষ হচ্ছে 60 টাকা। মানে 10 টাকা থেকে 60 টাকার মধ্যে কিন্তু যাবতীয় আইটেম পেয়ে যাচ্ছে। আর তার সঙ্গে চাইনিজ প্ল্যাটারে কিন্তু কম্বো আছে, তার একটা আলাদা দাম আছে, সেটা কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে। সো দিস ইজ দ্য ফার্স্ট টাইম ইন মাই লাইফ যে স্ট্রিট সাইড থেকে খাবার তো কিনলাম, কিন্তু খাবার মানে দাঁড়িয়ে যে খাবো সেরকম কোনো অপশানই নেই। ওদের পুরো প্যাকেটটাই মানে যেটা অর্ডার হচ্ছে পুরোটাই পার্সেল হচ্ছে, আর সেল কিন্তু একদম চোখে লাগার মতন। মানে এসে তো মানে সমানে নিয়ে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে কতটা ভালো খাবার, টেস্টি আছে। তো আমি এখানে যে যে খাবারগুলো নিয়েছি সেটা আস্তে আস্তে প্যাকেটটা খুলি। ওখানে তো খাবার কোনো অপশান নেই, সেজন্য আমি পাশে একটা জায়গা ছিল, ছোট্ট একটা পার্ক ছিল বাচ্চাদের, তো সেখানে এসে প্যাকেটটা খুলবো। এবার আসো কি কি নিয়েছি দেখাই। সো এবার খাজানা একদম বেরোচ্ছে, যার জন্য এত ওয়েট করছিলাম। সত্যি কথা বলতে মানে এটা খুব যন্ত্রণা, খাবার সামনে থাকবে অথচ তুমি খেতে পারবে না, এই ছবি আর এই সমস্ত করতে গিয়ে। তো ফার্স্ট একটা মিনি প্যাকেট দেখা যাক এতে কি আছে। ওহো, যা গন্ধ বেরোচ্ছে না, আমি একা পাচ্ছি, গন্ধ কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, যেটা কিন্তু ওখানে একটা সিগনেচার আইটেম, ভীষণ ডিমান্ডিং ছিল। তো আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না। দেখতেই পাচ্ছ সাইজটা,
উহু কি গরম, আর দেখতে উহু যা স্পাইসি হয়েছে না, আমার তো মনে হচ্ছে এক্ষুনি জিভ থেকে জল চলে আসছে। আর তার সঙ্গে হচ্ছে কি যে কটা আছে, 1 2 3 4 5 6টা, আর এটার দাম নিচ্ছে অনলি 70। প্যান ফ্রাইড মোমো। তো দেখতেই তো পেলে এইটা প্যাকেটটা আছে, এটা আমি আসছি পরে খাবারে। নেক্সট আইটেম আমি যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে, বেসিক্যালি দোকানটা তো ফ্রাইড আইটেমের জন্যই বিখ্যাত বা ফেমাস। তো আমি এখানে কিন্তু অনেকগুলো ফ্রাইড আইটেম নিয়েছিলাম একটা করে। দিস ইজ ফিশ বল। পুরো উপরটা কিন্তু ক্রাঞ্চি হয়ে আছে, আমি হাত দিয়ে ধরে আছে, পুরো বোঝা যাচ্ছে। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, যেমন হয় তেমনই। এটা হচ্ছে চিকেন ট্রায়াঙ্গেল, দাম কিন্তু এটা সব থেকে কম, খেতে কেমন হবে জানি না। তার সঙ্গে আছে এটা চিকেন স্ট্রিপস, কত বড় সাইজের দেখতে পাচ্ছ, অনেকটা কিন্তু বড় সাইজের চিকেন স্ট্রিপ। তার সঙ্গে দিয়েছে এই মিনি একটা বক্সে, কি সুন্দর দেখতে, মেয়োনিজ। তার সঙ্গে দুই রকম না, একটা হচ্ছে টমেটো সস আর কাসুন্দি। তো 1 বাই 1 আমি এখন ট্রাই করব। তো ফার্স্ট আমি এটা দিয়ে স্টার্ট করছি, আমার সব সময় ফেভারিট মোমো। দেখতে পাচ্ছি পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে একদম, প্যান ফ্রাইড মোমো। এটা আমি স্টার্ট করলাম খাওয়া। খুবই ভালো খেতে, পুরো স্টাফিং একদম ভরে, অসম্ভব ভালো খেতে। এখানে টোটাল 4খানা আইটেম আছে, 1 বাই 1 আমি ট্রাই করি। ফার্স্ট হচ্ছে ফিশ বল, এটাকে ব্রেক না করলে হবে না। পুরো উপরটা ক্রিস্পি হয়ে আছে, ভিতরটা কিন্তু একদম কিমাতে ভরপুর। তো আমি এখন ফার্স্ট এই কাসুন্দি আর সস, তার সঙ্গে এই মেয়োনিজে ডুবিয়ে, মেয়োনিজে পুরো কালার ভর্তি হয়ে গেল। কোনো কথা হবে না বস, স্টাফিংটা কিন্তু খুবই সুন্দর খেতে, খুবই সুন্দর একটু। তো আমি আসি এবার নেক্সট আইটেমে। এটা হচ্ছে চিকেন স্ট্রিপ, কতটা বড় সাইজের দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি ব্রেক করি, দেখো পুরো বোনলেস চিকেনের কত বড় একটা পিস। উহু, মানুষজন যে কেন রেস্টুরেন্টে এত পয়সা করে খরচা করে খেতে যায়, মানে কিন্তু একদম যাকে বলে গরিবের কেএফসি যাওয়ার পয়সা নেই তো কি হয়েছে। কোনো কথা হবে না বস, কোনো কথা হবে না, মানে আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো আমি খাওয়াতেই ব্যস্ত, বলবোটাকে। সবসে হটকে দারুণ খেতে, দারুণ। নেক্সট আইটেম হচ্ছে, দেখে বুঝতে পারছি পুরো সফট হয়ে আছে একদম, মানে ফ্রাইড আইটেমের একদম খনি বলা যেতে পারে, সমান তালে টেস্টি। শুধু একটাই প্রবলেম, ওখানে দাঁড়িয়ে খাবার জায়গা নেই। চিকেন ট্রায়াঙ্গেল, এর দাম জানো মাত্র 10 টাকা। 10 টাকায় এত বড় একটা মানে চিকেন দিয়ে, বুঝতে পারছো খাবার টেস্ট তো আছে, তার সঙ্গে কিন্তু রিজনেবল। আর নেক্সট হচ্ছে ফিশ ফিঙ্গার, যেটা অলরেডি কিন্তু কাসুন্দি আর এতে মেখে বসে আছে। তো এখন জাস্ট আমি এখান থেকে একটা ভেঙে নিচ্ছি, জাস্ট দেখাবার জন্য। মাছের ফিলেটা দেখে বোঝাই যাচ্ছে পুরো একদম কিন্তু ভালো একটা ফিলে দিয়েছে। আর এটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। খুবই ভালো। তো দেখতেই তো বললাম, আমি তো জাস্ট টেস্ট করলাম, 1 বাই 1 টেস্ট করলাম, আর কেমন খেতে সেগুলো বললাম। তো এখন তো মেন জিনিস খাওয়াটা বাকি আছে, তো আমি খাই, তারপরে আসতে দেখতে থাকো। তো দেখলো তো কি অসম্ভব ভালো একদম টেস্টি স্ন্যাক্স খেলাম এখন সন্ধ্যাবেলা, আর মানে খুব মনটা একদম ভরে গেল। তো আমি দামটা তো বলিনি, দাম হচ্ছে প্যান ফ্রাইড মোমো ছিল, যেটার দাম নিয়েছিল 70 টাকা। 6টা ছিল বেশ বড়, আর মানে আমার এখনো জিভে জল আসছে। নেক্সট হচ্ছে কি যে চিকেন ট্রায়াঙ্গেল, যেটার দাম নিয়েছিল সব থেকে কম ছিল, ওটা 10 টাকা। তো 10 টাকায় কি হয়, অসম্ভব ভালো খেতে ছিল।
তারপরে ছিল ফিশ বল, দেখলেই তো সাইজটা বেশ বড়ই ছিল, দাম নিয়েছিল মাত্র 30 টাকা। আর হচ্ছে চিকেন স্ট্রিপ, বেশ অনেকটা ভালো আর একটা ফ্রেশ একটা ফিলে ছিল, যার দাম নিয়েছিল 40 টাকা। আর তার সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার, যেটার দাম নিয়েছিল 30 টাকা। মোটের ওপরে কিন্তু এই পুরো যে প্ল্যাটারটা আমি খেলাম বা যে খাবারগুলো খেলাম, আমার দাম পড়েছে টোটাল 180 টাকা, যার মধ্যে 4টে ছিল ফ্রাইড আইটেম আর প্যান ফ্রাইড মোমো। ভীষণ পকেট ফ্রেন্ডলি, আমার তো বেশ ভালো লেগেছে। তো লোকেশনটা হলো বেহালা জেমস লং সরণি ধরে আসলেই 55 তলা পড়বে। আর 55 তলায় একদম বেশ জলজল করছে মা তারার মন্দির, তার ঠিক অপোজিটেই হচ্ছে খানাওয়ালা। তো হ্যাঁ, সবার শেষে গিয়ে যেটা বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন টাটা।